একদম দেখতে পারে না। আর আমার বোনের ছেলেবেলা যখন আসছে তোর আমার কত ছোট হয়। কাকা তোর ময়না কোথায় ছিলি বাবা তুমি বলো। আচ্ছা মা বোনেরা আপনারাই বলুন, আমার নাতি পুত্রদের আমি বলতে পারি না নাতি ময়না কাকা তো এটা হিংসা কি আছে? তাহলে তুমি আমার ছেলেবেলা দেখতে না আমি বলছি তুমি শোনো। বলো। ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, ও মা তুই মেয়ের ছেলে দেখলে কত আদর করবি, আর আমার ছেলে দেখলে কেন জ্বলে মরবি। মারে তোর মাথা মোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে কোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে কোটা। আচ্ছা আমার নাকি মাথা মোটা, মা বোনেরা আপনারা বিশ্বাস করুন তোমরা মাথা মোটা এখানে প্রমাণ দিতে যাবে। আচ্ছা বৃদ্ধ মা সারাদিন খেতে খেতে মরে চাকরির মতো, আর ওর বউ সারাদিন ঘুরে বেড়ায় রাজরানীর মতো, আর শাশুড়ি আসলে কত রকম ভাবে যত্নবান করে, আর মাকে বারান্দায় ছুটে দেয়। তাহলে আপনারা পুরো কার মাথা মোটা? আচ্ছা তুমি সুরে বলো দেখি। তাই আমি সুরে বলছি শোনো। বলো। মাকে তুই বলি বলিস শাশুড়ি বলিস আম্মা, তার আবার কত ফুটফুটানি। মাকে তুই বলি বলিস শাশুড়ি বলিস আম্মা, আর শাশুড়ি খাটে থাকে মায়ের ছিঁড়া বিছানা, আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, আর বিবি তোর ঘুরে বেড়ায় যেন সে রাজরানী, আর বৃদ্ধা মা খেতে মরে যেন সে চাকরানী। একদিন তুই বুঝবি বোকা, তোর দৌড়াতে লাগবে পোকা, আর সংস্মরণী রেখো না, তোর দৌড়াতে লাগবে পোকা। আচ্ছা মা ওনারা তোমরা বিচারটা করো তো। আমার মা যদি বুড়ি হয়ে যায় আমার মাকে আমি কি করবো? আমার মার মাথা চুলে একটা কালে না, সব থেকে সাদা হয়ে গেছে। মা যদি বুড়ি হয়ে যায় তাহলে মাকে কি বুড়ি বলতে হয়? এখানে কি কোনো ছেলেরা বলে মা বুড়ি হয়ে গেলে মাকে বুড়ি বলতে? আর আমার শ্বশুর এখন ফুলিও, আর আমার শ্বশুরকে আমি কি করে ডাকি তুমি শুনবে? বলো। মম। এ শুধু মাথা দেখো, শাশুড়ি বলে মম, আর যে নিজের জননী মা তাকে বসে বুড়ি। কারণ আমার শ্বশুরকে খুব বেশি ভালোবাসে তো মম ছেড়ে ডাকতে পারি না। এক অসুখ হয়েছে বুঝলে। আর আমার মা আমার বর পেছনে সারাদিন খিটি খিটি করে চলে, কেন গরিবের মায়া পণ আনতে পারেনি। আমার মার ইচ্ছা ছিল ভাইজিকে বিয়ে করে 15 টাকা লুটে নেবো। বললাম তো এসব কি সহ্য করা যায়? আমি বলছি তুমি শোনো। বলো। সারাদিন খিটির খিটির কেন বল করিস, ও মা তুই সারাদিন খিটির খিটির কেন বল করিস, আর পায়ে পায়ে কেন বড় ভুল ধরিস। আমার চুপ এত ভালো তাহার করিস বদনাম, আমার চুপ এত ভালো তাহার করিস বদনাম, না হইছে গরিবের মায়া দিতে পারেনি পর। তোর ভাইজির বিয়ে, তোর ভাইজির বিয়ে, তোর ভাইজির বিয়ে করেনি বেটা, তাই তুই দিস রে কোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বউকে তুই দিস রে কোটা। আচ্ছা বিয়ের আগে যে ছেলে ঘুরতে ফিরতে মা ঘুরতে ফিরতে মা মানে মা কই সেই ছেলে ও দেখিলে গোদাটা সামনে যাও। মা কোথায় আছে, কি করছে, কি খাচ্ছে, কোনোদিন উকি মেরাও দেখে না। আরো বলছি ও শালার বিয়েতে মোটরসাইকেল গিফট করেছে, আর শালির বিয়েতে ঝুঁকো পাতা আরো কত কিনা দিয়েছে সে জানাই দিন, কিন্তু আর একটি মাত্র বোন তার কোনোদিন খোঁজ খবর রাখে না। ঈদের চাঁদে একটি শাড়িও কিনে দেয় না যে ঘুরতে কেমন আছে বলে। আর এদিকে মায়ের রঙের ছিঁড়া কাপড় হলে আপনারাই বলুন ওর দাওলাতে ফোটা লাগানো তো কি লাগবে। আচ্ছা তুমি সুরে বলো দেখি। তাই আমি শুনে বলছি শোনো। বলো। শালার বিয়ে দিলি তুই মোটরসাইকেল গাড়ি, শালার বিয়ে দিলি তুই মোটরসাইকেল গাড়ি, আর ঈদের চাঁদে দিস না রে বোনের একটা শাড়ি, আর শুনলাম আবার ঝুমকো পাতা শালি তুই দিলি, শুনলাম আবার ঝুমকো পাতা শালি তুই দিলি, আর মায়ের রঙে ছেঁড়া কাপড় সত্তর তালি। একদিন তুই বুঝবি বোকা, তোর দৌড়াতে লাগবে পোকা, আর শুনবনি রে খোকা, তোর দৌড়াতে লাগবে পোকা। না আমি আমার মায়ের সাথে পারলাম না। আমি বিদেশে, আমি জানি না ওনারা বিদেশে যে হাজার হাজার টাকা বেটেছি শুধু কোনো চুলা চিনি কেনার জন্য, আর আমার মা শাড়ি চুরি কেনার জন্য, আর আজ মা সব করে দিচ্ছে আমি কি সে টাকাকে আমি নিজের চোখে দেখেছি। কেন? ওর বইয়ের আমাকে পাঠাতো, ওর বইয়ের কাছে টাকা সব বাপের বাড়ি বেচার করেছি, আর এদিকে মা শুকনো রুটি খেয়ে পড়ে আছে, সেদিকে কোনো চোখ নেই। এই তো তোমাদের সামনে নাকে গেল গেল শুকনো রোটিকে, এটা তো তোমাদের সামনে এটা আমার মার হেপিটে গেছে। আমাদের পাড়ায় সকলে জানে আমার মার নামে একটাই নাম, নাকে কাদা নিয়ে বউ জ্বালানি। এই নাম যদি বলা যায় তো সবাই বুঝলে ভাবি বলে মা, তো তোমার কেস সবাই জেনে ফেলেছে। এখন তুমি আমার কেস বলে তোমার আসল কেস তো তারপরে বলবো। আমি বলছি তুমি শোনো। বলো। সবাই জানে মাগা তুই বড় বউ জ্বালানি, সবাই জানে মাগা তুই বড় বউ জ্বালানি, কোথায় কোথায় চোখের পানি ফেলে করিস না কামি। যদি আমার বউ তরকারি ঠিক না দেয় সেই তরকারিতে আমার মান দিলে আমার বউকে দোষী করে,
যদি না পারো আমার মায়ের জন্য শিখে দেবেন। আর তরকারিতে নুন ঢেলে বকে করে দুষি, আর তরকারিতে নুন ঢেলে বকে করে দুষি, আর বিবির গায়ে হাত দিলে মা হয় বড় খুশি। কখন তুই মারিস রে ঝাঁটা, তোর বকে তুই দিস রে কোটা, ও মারে তোর মাথা মোটা, তোর বকে তুই দিস রে কোটা। এই কাকে আমি গর্বে ধরে কষ্ট করে লালন পালন করে বড় করলাম, সে আজ আমাকে ভুলে গেল। এই কষ্টের মধ্যে সীমাও দিতে পারবে না। আরো বলছি, যতক্ষণ ছোট ছিল আমরা বসে বসে ভাত খাচ্ছিলাম, ভাত খেতে খেতে পায়খানা হয়ে যায়। এই পায়খানা আমার ভাতে দু তিন ফোঁটা চলে গেছিল। এই ভাত শুধু আমি খেয়ে নিয়েছিলাম, তখন তুমি কোথায় ছিলে? তোমার যত শাশুড়ি বউ হোক না কেন সবাই তোমাকে ভাত দিয়ে খাওয়াবে, কিন্তু তোমার এই মা তোমাকে কোনোদিন ভাত দিয়ে যাবে না। কেন আমার মম আছে? বললাম তো সবাই তোমাকে ভাত দিয়ে খাওয়াবে, কিন্তু তোমার এই মা তো ভাত দিয়ে যাবে না, সবসময় আপন হয়ে থাকবে। আচ্ছা তুমি কিরকম আপনে থাকো, তুমি সুরে বলো দেখি। তাই আমি শুনে বলছি, শোনো। বলো। বিয়ে করে কেন তুই